আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছাদে আসলাম লেবুগুলোকে দেখতে, তারপরে গেলাম স্কুলে, আমার ছোট ছেলের স্কুলে। তো ওর স্কুলে পরীক্ষা চলছিল, তাই ভাবলাম যে সবুজে প্রকৃতিটা একটু দেখাই। এখানে ছেলেমেয়েরা খেলা করছিল। যাই হোক, স্কুল থেকে পরে বাসায় আসলাম, আসার সাথে সাথে ও চেঞ্জ করে টিভি দেখতে বসে গিয়েছিল। তো আমিও 5-10 মিনিটের রেস্ট নিলাম, তারপরে রান্নার জন্য প্রস্তুতি করলাম, মানে সব কেটে কুটে রাখলাম। তারপর আস্তে ধীরে রান্না বসাতে গেলাম। রান্না তো করতেই হয় প্রতিদিনের মতন, তাই রান্নার জন্য প্রস্তুতি নিলাম। আজকে রান্না করব গরুর জিব্বা। আর জানি না আপনারা চেনেন কিনা বা খান কিনা। তো গরুর জিব্বা রান্না করব। তো এটা আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের আমি দেখাবো। যাদের উপকার হবে আলহামদুলিল্লাহ আমি খুশি, আর যারা জানেন তারা তো জানেনই। যাই হোক, এর জন্য আমি আগে গরুর জিব্বাটাকে ভাপ দিয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দেওয়ার পর সেটাকে একটা পাতিলে রাখলাম। রাখার পরে সেগুলোর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। প্রথমে দিলাম পেঁয়াজ, তারপর দিলাম আদা বাটা। এইগুলো আমি আমার আন্দাজ মতে দিয়েছি। যারা আপনারা রান্না করবেন তারা আপনারা আন্দাজ মতে দিয়েন। যারা আদা রসুন কম খান তারা 2 চামচ দিলেই হবে। আমি যেহেতু একটু আদা রসুন একটু বেশি খাই, সেই জন্য একটু বাড়িয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে দিলাম ধনিয়ার গুঁড়ো, এবং সর্বশেষ দিলাম আপনার জিরার গুঁড়ো। তো এগুলো দেওয়ার পর সাথে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। যারা লবণ কম বেশি খান তারা আন্দাজ মতো লবণ দিয়ে নেবেন, তবে লবণ কম খাবেন। আমি দিয়ে দিলাম, আমি আন্দাজ মতো দিয়ে দিব লবণ। তারপরে দিয়ে দেবো এর মধ্যে তেল। তারপর এইটাকে ভালোভাবে মিক্সড করব, যেন মাংসগুলির মধ্যে মশলাগুলো ঢুকে। যেহেতু আমার এক হাতে ভিডিও করতে হয়, সেজন্য আমি ভালোভাবে এটাকে মিক্স করতে পারিনি। তো আমি মিক্স করে এটাকে ভালো করে পরে আবার ফিরে আসছি, অবশ্যই আপনাদের দেখাবো। তো আমি এটাকে ভালো করে মিক্সড করে নিলাম, তারপর আপনাদের দেখাচ্ছি যে আমি এটাকে কীভাবে মিক্সড করেছি। তারপরে এটাকে আমি দিয়ে দেবো চুলায়, ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিলাম। সামান্য পরিমাণে কষিয়েও ফেলেছিলাম, যখন সাথে সাথে দিয়েছিলাম তখন দেখাতে পারিনি। তো যাই হোক, এটা আমি কষালাম। কষানোর পর সেখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে আলু। যেহেতু আমি আলু ছাড়া আসলে কোনো তরকারি খেতে পারি না, তা আমাকে আলু দিতে হয়। আমার জন্য, আমার ছেলের জন্য, ওরা বউ খায়, তো সবার জন্যই আলু দিই। যাই হোক, আলু দিয়ে ভালো করে কষালাম। কষানোর পর সেখানে এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু এটা আমি একটু হালকা ঝোল রাখবো, তাই এতে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। তো যারা বেশি ঝোল দিয়ে পছন্দ করেন তারা বেশি দিতে পারেন, যারা কম দিয়ে খান তারা কম দিতে পারেন। এটা যার যার আন্দাজ মতে পানিটা দিয়ে নেবেন। তো যাই হোক, আমি পানি কমই দিই, তেমন একটা বেশি দিই না। তো যাই হোক, আমার এটা ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর অনেকক্ষণ কষানোর পর, জাল দেওয়ার পর সেটা আমার হয়ে গিয়েছিল। তো আমি নামানোর পর আমি সেটাকে দেখাচ্ছি আপনাদের, যে আপনারা দেখে বলবেন যে এটা কেমন হয়েছে। আমাকে কমেন্টস করে জানাবেন, তাতে আমি খুশি। কারণ আপনাদের কমেন্টসের আশায় আমি সময়তে থাকি, যে আপনারা আমাকে কিছু বলবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। তো যাই হোক, এটা আমার রান্না করা শেষ। তো শেষ সময়ে আমি আরেকটা ছোট ছোট বাই মাছ ভুনা করেছিলাম। তো সেটা আমি পুরোপুরি পরিবেশন করে দেখাতে পারিনি, তো শেষ সময়ে দেখিয়েছি। একবার ভেবেছিলাম যে থাক, এটা আমি আর দেখাবো না। তো যাই হোক, আবার ভাবলাম যে না করি, দেখাই, সমস্যা কি। যেটা রান্না করি সেটাই তো আমি দেখাচ্ছি। যাই হোক, ছোটো ছোটো বাই মাছ ওর আব্বুর খুবই পছন্দ।
আসসালামু আলাইকুম। আপনি শুভেচ্ছা। আমার তো দুটি পরীক্ষা আছে। আমি যদি এই স্কুল থেকে বার্ষিক পরীক্ষা পাস করি তাহলে আমার আমার আব্বু আম্মু গিফট রেখেছে, সেটি আপনাদের আমার পাওয়ার পরে আপনাদের আমি শেয়ার করবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, করোনা থেকে মুক্তি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়। আসসালামু আলাইকুম। সবাই জাহিদুলের কথা শুনতে পারছেন অবশ্যই। জাহিদুল বোঝাতে চেয়েছে যে ও বার্ষিক পরীক্ষা ভালো করলে ওর জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা ওরা বউকে দিবে। তো যাই হোক, আবার বিকালের জন্য তৈরি করছিলাম একটু ছোলা বুট। আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটাকে এখন বোনা করব। তো রাব্বুর ছোলা বুট খেতে খুবই পছন্দ করে, আমিও খুব খেতে পছন্দ করি। তো যাই হোক, বিশ্বকাপের খেলা চলছে, তো বসে বসে খেলা তো দেখতেই হয়। তো সেই জন্য কিছু খাওয়ার তো তৈরি করতে হয়, তো যার জন্য ছোলা বুটটা তৈরি করলাম। তো ছোলা বুটের জন্য আমি প্রথম পেঁয়াজ ভাজছিলাম, এতে পানি দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, আদা বাটা দিয়ে দিয়েছি। এবং সেই মশলা দেওয়ার পরে এটাকে ভালো করে মিক্সড করে নিলাম। তবে আমি এটাতে আলু দিব, যার জন্য আমি আলুটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম। যারা অনেকে সিদ্ধ আলু দেন না, কুচি কুচি করে কেটে কেটে দেন, তো আপনাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারেন, সমস্যা নাই। তবে আমি সিদ্ধ করে দেওয়াটাই আমার খুবই পছন্দ, তো আমি সিদ্ধ করেই দিই। তো সিদ্ধ করে দেওয়ার পর আমি আলুটা ভেঙে দিলাম ওই মশলাগুলোর উপর। তারপরে এটাকে আমি ভালো করে মিক্সড করে কিছুক্ষণ রেখে এতে দিয়ে দিব আমি ছোলা বুট, যে বুটগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো আমি এতে দিয়ে দিলাম আস্তে আস্তে। যখন আমার এটা কষানো প্রায় হয়ে গিয়েছিল, তাতে আমি দিয়ে দিলাম ছোলা বুট। অনেকগুলোই ছোলা বুট ছিল, সেটাকে আমি 3 ভাগে ভাগ করেছি। আজকে মানে এই এখন রান্না করছি যেটা, এটা এক ভাগ, আর 2 ভাগ আমি রেখে দিয়েছি, সেটা আবার অন্য কোনো দিন রান্না করে খাবো। তো যাই হোক, এভাবে আমি আমার ছোলা বুটটাকে রান্না করলাম। আমার ছোলা বুট রান্না করা শেষ। শেষ সময় আপনারা যদি ঘরে ধনিয়া পাতা থাকে তো আপনারা ধনিয়া পাতা দিয়ে দিবেন। তো আমার শেষ হয়ে গিয়েছিল, আমি দেইনি। সবাই ভালো থাকবেন।